সফলতা পেতে হলে কি কি করতে হবে আমার বন্ধুদেরকে যদি একটু সংক্ষেপে বলতেন। সফলতা উদ্যোগ থাকতে হবে যে আমি বেকার ঘুরে বেড়াচ্ছি, আমি এরকম একটা কর্মে লিপ্ত থাকি, এই কর্ম করে দেখা যাচ্ছে এখান থেকে আমার কিছু সফলতা বের করতে হবে। তাহলে তখন চিন্তা ভাবনা করে আপনি গরুর ফার্মই করেন, ছাগলের ফার্মই করেন, আর গাড়লের ফার্মই করেন, সস্রায় অল্প খরচে যে ফার্মটা তৈরি করা যাবে সেই দিকে চেষ্টা করতে হবে। আচ্ছা, তাতে করে দেখা যাচ্ছে যে গাড়লের ফার্ম করলে অল্প টাকায় ফার্মটা চালু করা যায়। অল্প টাকায় খামারটি শুরু করলে হ্যাঁ, করে এগুলো লালন পালন করতে হবে, আস্তে আস্তে বৃদ্ধি হবে, তাহলে সফলতা সে পাবে। ভাই, একটি গাড়লের ঘর বানাতে আনুমানিক অল্পর ভিতরে কেমন? অল্পর ভিতরে দেখা যাচ্ছে যে এ তো প্রথমে বাঁশখুঁটি দিয়েই তো তৈরি করা হয় ঘর। হ্যাঁ, তো বাঁশখুঁটিতে 20-30 হাজার টাকা খরচ করলে একটা ঘর হয়ে যাবে। এই গাড়লগুলো আপনারা বাড়ির থেকে কখন বের করে নিয়ে আসেন? আমরা বাড়ির থেকে মাঠে 8:30-9টার দিকে বের করে চলে যাই। তারপর সারাদিন মাঠে চড়ে, আবার 4টের পরে মাঠের থেকে বাড়ি আসে। 4টা? হ্যাঁ। আচ্ছা, যদি বর্ষা হয়, বৃষ্টি, সেদিন কি করেন? বর্ষা বৃষ্টি হলেও যদি দেখা যাচ্ছে খুবই একটা অতিরিক্ত সমস্যা না হয়, কোনো দুর্যোগ যদি সেই রকম ঘনীভূত না হলে আমরা মাঠেই চড়াই, মাঠেই চড়ানো হয়। আর এরা বৃষ্টি হলেও কোনো সমস্যা হয় না। বৃষ্টির ভিতরেও খায়? হ্যাঁ, বৃষ্টির ভিতরেও খায়। পানির ভিতরে ঘাস আছে, তাও খায়? পানির ভিতরে লাবি দিলেও খেয়ে যাবে। এই জন্য গাড়ল লালন পালন করা সহজ, সুবিধা। সব প্রকার ঘাস এটা খেয়ে থাকে। ভাই, আপনি ছাগল লালন পালন করেছেন? হ্যাঁ, ছাগলের ফার্ম। গরু আছে? এখনো বর্তমান গরু আছে। গাড়লও লালন পালন করেছেন? 3টার ভিতরে কোনটি লাভ আপনি বেশি পাচ্ছেন? এখন সবচাইতে খরচ কম গাড়লে। খরচ কম গাড়লে, লাভজনক বেশি, লাভও বেশি। তাহলে আমার বন্ধুরা প্রাথমিকভাবে গাড়ল 10টা-20টা কিনে শুরু করে দেখুক কেমন লাগে। যদি ভালো লাগে পরবর্তীতে সে আরও বাড়াবে। আমার বন্ধুরা দুম্বার সাথে ক্রস করার জন্য আপনার কাছ থেকে গাড়ল সংগ্রহ করতে চাইবে, যেহেতু এই যে কোয়ালিটির গাড়লটা আমি দেখছি, এরকম কোয়ালিটির গাড়ল আপনার এখানে অনেকগুলো আছে, অনেক আছে। একটা ওই যে দেখছি, ওই যে পাশে, আমরা ওইটা একটু ধরে আমার বন্ধুদেরকে দেখাতে চাই, এই বড়টা। হ্যাঁ, দেখুন দর্শক বন্ধুরা, আপনারা যারা দুম্বার সাথে ক্রস করার জন্য মা গাড়ল কিনতে চান, তাদের জন্য এই কোয়ালিটির গাড়লগুলি হবে বেস্ট। এত মোটা, এত বড় গাড়ল আমি আর কখনো কোনো খামারে দেখিনি, আজকে আমার এই ভাইয়ের খামারে দেখেছি। যদি আপনারা দুম্বার সাথে ক্রস করার জন্য মা গাড়ল কিনতে চান, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যদি দয়া হয় আপনাদের দুটো একটা দিতে পারে। তো দেখুন এই গাড়লটি ভালো করে দেখুন, গাড়লটি বডি ফিগার দেখুন, ধরবেন ভাই, এরম মোটা, লেজটা দেখুন। খামারি ভাই ওজন খুব কম বলছে, আরেকবার জিজ্ঞাসা করব ভাই কেমন ওজন হতে পারে? এই গাড়লটা 40 থেকে 50 কেজি ওজন হবে। 40 থেকে 50 কেজি, 50 কেজি বেশি হবে যদি মিটার আনা যায়, কারণ আমরা খামারি হেবুল ইসলামের কাছে ওজন করে একটা অভ্যস্ত হয়ে গেছে, যে গাড়ল দেখলে একটা ওজন একটা ওজন বোঝা যায়। এই গাড়লটি 50 কেজির উপরে যাবে, 50 কেজি ওজন হতে পারে। আচ্ছা ভাই, এর বয়স কত হতে পারে? এর বয়স 4 বছর। 4 বছর। একটি করেই বাচ্চা দেয়? একটা করে দেয়। এক চালানে 2টো বাচ্চা দেয়, আর এক চালানে একটা বাচ্চা দেয়। বাহ, এ তো সোনার খনি তাহলে। আচ্ছা, এই গাড়লগুলো তো বেচা কিনা না? এগুলো আপনার সম্পদ, আপনার নিজের তৈরি করা। এগুলো বাচ্চা বাড়ির থেকেই আছে রেখে তো ভাই এগুলো তৈরি করা। আচ্ছা, বাহ, খুব সুন্দর একটি গাড়ল। আচ্ছা ভাই, এই কোয়ালিটি গাড়ল যদি আমার বন্ধুরা নিতে চায়, তাহলে কেমন খরচ হতে পারে? এগুলো নিতে গেলি 35 থেকে 36 হাজার। 35 থেকে 36 হাজার। তাও আমার বন্ধুদের দরকার, নেবে। যদি আপনার খামার থেকে দিতে না পারেন, তাহলে সংগ্রহ করে দিতে হবে। তা চেষ্টা করলে করা যাবে, সমস্যা নেই। কারণ আপনিই জানেন আপনার মতো গাড়ল কোথায় কোথায় পাওয়া যায়। না, অবশ্যই জানি।
কোথায় কোথায় আসে, কনে কনে চাষ হয়, কনে কনে ভালো খামারি, এর অভিজ্ঞতা তো আমাদের অবশ্যই আছে। আছে ভাইজান, আর একটু জানতে চাচ্ছিলাম ভাই, খামারটি শুরু করার পর সফলতা পেতে 2 বছর, 3 বছর, 5 বছর, কত বছর অপেক্ষা করার লাগবে? এর সফলতা পেতে সাধারণত 1.5 বছর মতো লাগবে। 1.5 বছর। 1.5 বছর তাহলে 1.5 বছর তাকে ধৈর্য ধরে খামারটিকে টিকে রাখতে হবে। যদি সে 2-4 মাস পরে হাল ছেড়ে দেয় তাহলে সে কখনোই সফলতা পাবে না, 2-4 মাস তো জিনিসটা বুঝতেই লাগবে। বুঝতেই লাগে। হ্যাঁ, বুঝতেই লাগবে। তাহলে আমরা আর একটু জানতে চাই আপনার কাছে যে আপনি কত বছরের মাথায় সফলতার মুখ দেখতে পেয়েছিলেন? আমি ধরেন কিনার 14 থেকে 15 মাস পরে যেয়ে আমি এগের বাচ্চা পাচ্ছি, বা তারপরে থেকে এ পর্যন্ত আমি এর ভিতরেই রয়েছি। এখন মোটামুটি আমার খুব ভালো সফলতা আসছে। সফলতা আসছে। তাহলে আপনারা যে মা গাড়লগুলো লালন পালন করছেন, এই মা গাড়লগুলো থেকে একটি করে বাচ্চা পাচ্ছেন। একটা করে বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা 3 মাস, 2.5 থেকে 3 মাস ভিতরে বেচা কেনা হয়ে যায়। বিভিন্ন ব্যাপারীরা এবং নতুন খামারিরা নিয়ে যাচ্ছে। আচ্ছা, মা গাড়ল বেচা কেনা কম করেন? হ্যাঁ, মা গাড়ল বেচা কেনা কম করা হয়, বাচ্চাগুলো বেশি বেচা কেনা করেন। যদি আমার বন্ধুরা আপনার খামার থেকে খুব ভালো মানের ছেলে বাচ্চা নিতে চায়, অরিজিনাল জাতের ভালো লেজওয়ালা বাচ্চা নিতে চায়, বা 2-1টা মা গাড়ল নিতে চায়, সেক্ষেত্রে আপনার পক্ষে সম্ভব কিনা দেওয়া? হ্যাঁ, দেওয়া তো সম্ভবই। দেওয়া সম্ভব। তাহলে আমার বন্ধুরা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? যোগাযোগ মোবাইলের মাধ্যমে ছাড়া তো